নমস্কার বন্ধুরা, আমি সুশিলাবালা। আমার চ্যানেল বিহঙ্গতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং ভালো আছে আপনাদের সাথে সাথে আপনাদের বাড়িতে পোষা পাখিগুলো এবং অন্যান্য পোষ্য প্রাণীগুলো। আজ আমি মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। সেগুলো হলো লাভবার্ডসের ব্রিডিং বক্স কখন লাগাতে হয় আর বক্স কখন খুলে নিতে হয়। আমরা যারা নতুন পাখি পালন শুরু করেছি প্রায় সবার মনেই একটা প্রশ্ন থাকে যে লাভবার্ডসের ব্রিডিং বক্স কখন লাগাতে হয়। আমার ব্যক্তিগতভাবে মনে হয় সেপ্টেম্বর অক্টোবর মাসে বক্স দেওয়া সব থেকে ভালো। অনেকেই আছেন যারা 3বার ডিম বাচ্চা পাওয়ার জন্য জুলাই আগস্ট মাসে বক্স কিংবা হাঁড়ি দিয়ে দেন। আমি যেহেতু বক্সটাই ব্যবহার করি তাই বক্সটার কথাই বলছি। আমরা যদি জুলাই আগস্ট মাসে বক্স বসাই তাহলে 3বার ডিম বাচ্চা তুলতে পারবো ঠিকই, কিন্তু আমাদের এখানে এখনই যা গরম, জুলাই আগস্ট মাসে কিন্তু টেম্পারেচার অনেকটাই বেশি থাকে। সেই সময় যদি পাখিরা বক্স দিলে বারবার স্বাভাবিকভাবে তারা বক্সের মধ্যে যাবে। এমনি বাইরের টেম্পারেচার কিন্তু অনেকটাই বেশি, তার থেকেও কিন্তু বক্সের মধ্যে টেম্পারেচার আরও বেশি হয়। তো সেই পাখিরা বারবার যদি বক্সের মধ্যে যায় তখন তাদের গরমে তারা অসুস্থ হয়ে পড়তে পারে। টেম্পারেচার যদি 30 ডিগ্রির আশেপাশে থাকে তাহলে পাখিদের ব্রিডিং বক্স বা হাঁড়ি দিলে সব থেকে ভালো হয় বলে আমার মনে হয়। এতে করে তারা যে ডিম দেবে তার থেকে সুস্থ সবল বাচ্চা পাওয়া যাবে এবং আমাদের প্রিয় পাখিগুলোও সুস্থ থাকবে। এবার আসছি লাভবার্ডসের খাঁচা থেকে ব্রিডিং বক্স কখন তুলে নেব বা কখন খুলে নেব। আমার মনে হয় মার্চ মাসের শেষের দিকে সব থেকে ভালো হয় বক্স তুলে নেওয়ার জন্য, কারণ আমাদের এখানে তখন যথেষ্ট গরম পড়া শুরু হয়। এবার তারপরে যদি পাখিতে ডিম কিংবা ছোট বাচ্চা দেয় তখন বেশি গরম পড়ার জন্যে প্যারেন্টস পাখিরা কিন্তু বাচ্চাদের বেশি খাওয়াতে যায় না, আর খাওয়াতে গেলেও অল্প খাইয়ে দিয়েই চলে আসছে। তাতে করে দেখা যায় আমাদের ওই ছোটো বাচ্চাগুলো কিন্তু অসুস্থ হয়ে পড়ে যেতে পারে কিংবা মারাও পড়তে পারে। যদি বক্সে ছোট বাচ্চা থাকে তাহলে তো আপনি খুলতে পারবেন না, কিন্তু যদি দেখেন যে পাখির গায়ে অনেক পালক হয়ে গেছে বা কিছুদিনের মধ্যেই বক্স থেকে বেরোবে, তাহলে আপনি সেই পাখির বাচ্চাটা বক্স থেকে বের করে ফেলুন। বের করে একটা ট্রে কিংবা ঝুড়ির মতন কিছু টাইপের, ওর মধ্যে কিছু কাঠের ছিলকা দিয়ে বাচ্চাটা রেখে দেবেন। ওখান দিয়েই প্যারেন্টস পাখিরা ওদের খাইয়ে দেবে। এতে দেখবেন মা বাচ্চা কিংবা প্যারেন্টস পাখিরা আর বাচ্চা একদম সুস্থ আছে। একটা জিনিস আমাদের সবার খেয়াল রাখতে হবে, যে বক্স কিংবা হাঁড়িগুলো খালি আছে সেই বক্সগুলো মার্চ মাসের শেষের দিকে খুলে নিতে হবে। তা না হলে পাখিরা খালি বক্স পেলে ওরা যদি আবার সেখানে ডিম দিয়ে দেয় তাহলে আপনাকে অনেক সমস্যায় পড়তে হতে পারে। আজ এই পর্যন্তই। আর সবশেষে বলবো, আপনাদের ভালোবাসা আর সহযোগিতা ছাড়া কিন্তু আমার এগোনো কোনোভাবেই সম্ভব নয়। যদি আপনারা আমাকে একটু সহযোগিতা করেন তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ভালো থাকবেন সবাই। নমস্কার।